দেহ ব্যবসা থেকে প্রতারণা, জেলও খেটেছেন এই চার সুন্দরী। বলিউড ইন্ডাস্ট্রির গ্ল্যামারের ঝলকে সাধারণের চোখ ঝলসে যাওয়ার উপক্রম হয় বারবার। ইন্ডাস্ট্রির নায়িকাদের বিলাসবহুল জীবনযাত্রা সব থেকে বেশি চমকে দেয়। তবে জানেন কি, রূপলী দুনিয়ার এই অভিনেত্রীদের মধ্যে কেউ কেউ আবার দাগী আসামি। এই তালিকায় এমন নায়িকাদের নাম আছে যাদের বেশ নাম ডাক রয়েছে। আজকের এই ভিডিওতে দেখে নিন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। 1 নম্বরে রয়েছে মধুবালা। 60-এর দশকের বলিউডের সবথেকে সুন্দরী অভিনেত্রী ছিলেন মধুবালা। তার রূপের প্রশংসায় আজও পঞ্চমুখ হন বলিউড প্রেমীরা। কেউ কেউ আবার তার চেহারার সঙ্গে বাংলার মহানায়িকা সুচিত্রা সেনের অনেক মিল খুঁজে পান। জানেন কি, 1957 সালে মধুবালাকে জেলের ঘানি টানতে হয়েছিল। ওই বছর তার বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ ওঠে। বলিউডের একজন প্রযোজক অভিযোগ করেন একটি ছবির জন্য নাকি অগ্রিম টাকা নিয়েছিলেন অভিনেত্রী, কিন্তু পরে তিনি সেই টাকা ফেরত দিতে অস্বীকার করে। এর জন্য তার বিরুদ্ধে মামলা হয় এবং এই কারণে কয়েকদিন জেলে থাকতে হয়েছিল মধুবালাকে। 2 নম্বরে রয়েছে সোনালী বেন্দ্রে। বলিউডের যে সুন্দরী অভিনেত্রীরা জেলের ঘানি টেনেছিলেন তাদের মধ্যে সোনালীও আছেন। তাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অপরাধে গ্রেফতার হতে হয়েছিল। তিনি একটি ফটোশুটে হলুদ কুর্তা পরেছিলেন যেখানে লেখা ছিল ওম নমঃ শিবায়। তাই তার বিরুদ্ধে মামলা হয় এবং তাকে কয়েকদিন জেলে থাকতে হয়। 3 নম্বরে রয়েছে মনিকা বেদি। বলিউড এবং টিভি ইন্ডাস্ট্রির সুন্দরী এই নায়িকাকেও জেলে থাকতে হয়েছিল। তার সঙ্গে আবু সালেম নামের এক আন্ডারওয়ার্ল্ড ডনের প্রেম ছিল। 2002 সালে তাকে এবং তার প্রেমিককে কালোবাজারি ব্যবসার সঙ্গে যুক্ত থাকার অপরাধে গ্রেফতার করা হয়। 4 নম্বরে রয়েছে শ্বেতা বসু। জাতীয় পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী ছিলেন শ্বেতা। মাগডি ছবিতে শিশু শিল্পী হিসেবে অভিনয় করে শুরু হয়েছিল তার কেরিয়ার। সেই তিনি কি না টাকার জন্য পতিতাবৃত্তি করতে শুরু করেছিলেন। একটি হোটেল থেকে হাতে নাতে ধরা পড়ে তার 2 মাসের জেল হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।